আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কৃষি চ্যানেলে আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতীয় শুভেচ্ছা। আজ 13ই ফেব্রুয়ারি 2023 রোজ সোমবার। আজকে আমি এসেছি আবরার ডেয়ারি ফার্মে, আর আবরার ডেয়ারি ফার্ম পরিচালনা করছেন মামুন ভাই। চলুন বন্ধুরা, আমরা আবরার ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী মামুন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করি। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মামুন ভাই দর্শকদের দেশের শুরুতে আপনার পরিচয়টা। আমার নাম মোহাম্মদ মামুন মালিথা, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পূর্ব পাশে আমার খামারটা। আর আমার খামারের নাম হচ্ছে আবরার ডেয়ারি ফার্ম। আমি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপনার দ্বারা প্রতিবেদন দিই, দর্শক দেখে। আল্লাহর রহমতে যে গরুগুলো দেখায় প্রতি সপ্তাহে সেল হয় ভাই। জি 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 যেহেতু গরুর মান কোয়ালিটি সম্পূর্ণরূপে ভালো থাকে, দামটাও ইউজেবল থাকে, ঠিক আছে, যার জন্য আমার গরু পড়ে থাকে না। অনেকে কেউ গল্প করার জন্য কথা বলে, আবার কেউ গরু কেনার জন্য কথা বলে, ঠিক আছে। তা আসলে যারা গরু প্রকৃতই কিনে তারা বেশি সময়ও নেয় না, একটু কথা বললে বোঝে, ঠিক আছে। তো আল্লাহর রহমতে গরুগুলো সেল হয়ে যায়, লাখ লাখ শুক্রিয়া। সেহেতু ইনশাআল্লাহ সবসময় তো বকনা বাছুরটা জি, করে থাকেন। প্রত্যেকটা সময় আমি বকনা বাছুর ক্রয় বিক্রয় করে থাকি। আর যেহেতু অনলাইনে ব্যবসা, এটাকে ব্যবসা দ্বারা সম্বোধনা করলেই ভালো। যেহেতু আমি যদি বলি যে আসলে আমার যে খামার আছে, ঠিক আছে, খামার তো প্রতিদিন উৎপাদন হয় না ভাই, ঠিক আছে, যে আমি প্রতিদিন উৎপাদন হচ্ছে প্রতিদিন সেল দিচ্ছি। আসলে আমরা অনলাইনে বিক্রি করি, নিউ কালেকশন করে নিয়ে আসি, আবার অনলাইনে বিক্রি করি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আমরা একজন ব্যবসায়িক। তে আসলে এখন ব্যবসায়িক বড় আছে, ছোটো আছে। তে আসলে আমি 5টা 7টা কেনার মতো আমার সামর্থ্য আছে। আমি 5টা 7টা দিয়ে আমি প্রতিবেদন দিচ্ছি, আর আল্লাহর রহমতে এগুলো বিক্রি হয়ে যাচ্ছে, সমস্যা নাই। পরিস্থিতির উপরে জি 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 যার জন্য এই অবস্থা, ঠিক আছে। আর খামারি বললে আসলে সম্পূর্ণ রূপে ভুল হবে, ঠিক আছে। আমার খামার তো প্রতিদিন তো আর উৎপাদন হচ্ছে না, আমি তো নিয়ে আসতেছি, সেল দিচ্ছি, ঠিক আছে। এটা ব্যবসায়িক হিসাবে সম্বোধনা দেওয়াই ভালো, ঠিক আছে। যাই হোক, দর্শকদের দেখান, পছন্দ হবে আমরা বকনা বাছুরগুলি দর্শকদের জি দেখেন। মাশাআল্লাহ বন্ধুরা, শুরুতেই এক নম্বরে একটা সুন্দর বকনা দেখছি। সুন্দর জেনে নেই। জি জি সুন্দর কাকে বলে আর কত প্রকার দেখেন দর্শকদের। দেখেছেন একটা গরু, আদর্শ গরুর একটা যে বৈশিষ্ট্য তা দেখেন এই গরুটার মধ্যে আছে। যারা গরু চিনে আর কি, জি জি অনেক মাথা ছোট, কান ছোট, ঠিক আছে। আর এটি হচ্ছে গান বলতে গেলে কি সত্যি কথা, এসিআই পিওর 100 বীজের বাচ্চা, ঠিক আছে। এর মধ্যে এটার বয়স হবে 8 মাস, এর ভিতরে কোনো ডিফেক্ট নাই, ঠিক আছে। খুবই গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা। দর্শককে দেখান, দর্শক বুঝবে গরুটা, ঠিক আছে, চিনবে আর কি। বন্ধুরা চলুন একটু ঘুরে দেখি। একটা আদর্শ গরু, ঠিক আছে। মাজাটা শেপটা দেখেন কত ওসার, ন্যাঞ্জাটাও হাঁটুর ওপরে, ঠিক আছে। আর উলানের কথা কি বলবো, দেখেন দর্শকদেরকে, এই দেখেন জায়গা কি, ঠিক আছে, উলান ভালো কি আছে, জায়গা, কি জায়গা, হ্যাঁ। পাগুলো অনেক মোটা, দেখছেন, খাটো আছে, জি জি জি। পায়ের এখানে সমস্যা নাই, না পায়ের কোনো সমস্যা নাই। পাটা দেখেন স্টেপ, ঘোড়ার পায়ের মতন স্টেপ পাও, ঠিক আছে। কোনো যে মানে বেকা সিস্টেম, ওই সিস্টেম না এই গরুটার মধ্যে, ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন বন্ধুরা, এক নম্বর বকনা হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স মাউন্ট ভাই বলছিলেন 8 মাস হবে, মানে 8 মাস হবে। 8 মাস হবে। বাচ্চা ছোট কিন্তু খুবই গ্রোথ সম্পূর্ণ বাচ্চা। আর দিক থেকে আশা করা যাচ্ছে ভালো হবে। হ্যাঁ, একটা আদর্শ গাভী হবে, এটা দিয়ে জাত তৈরি করতে পারবে, ঠিক আছে। সচরাচর এসব বাচ্চা পাও মিলানো খুব কঠিন, ঠিক আছে। তো মাউন্ট ভাই, এক নম্বরের বকনার দাম কেমন রাখছেন? এটা আমি হাইটে রাখছি, এটা আমার সাথে দামদার কথা ফোনে বলে নিতে হবে, ঠিক আছে। এটা আমি দাম বলবো না, অনেকের মাইন্ড সেটআপে অনেক রকম কাজ করে, ঠিক আছে। গরু ভালো, ছোট গরু কিন্তু দাম বেশি, ঠিক আছে। কি পার্সেন্টেজের জন্য দাম? হ্যাঁ, পার্সেন্টেজ 100% পার্সেন্টেজ বেশি অনেক, ঠিক আছে। যার জন্য আমি ফোনে কন্ট্যাক্ট করে আমার সাথে কিনতে হবে, ঠিক আছে এই বাচ্চাটা। বন্ধুরা আপনারা এক নম্বরে এই বকনাটা নিতে চাইলে মাউন্ট ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারেন। জি জি জি। চলুন আমরা পরবর্তী 2 নম্বর বকনাটা আপনাদের দেখেন। মাউন্ট ভাই, এখানে 3টা বকনা দেখছি, এই 3টা কি লটে রাখছেন? জি জি, আমি 3টা বকনা লটের দাম বলে দিব। 3টা বাচ্চায় একই মাপের বাচ্চা, আর খুবই ভালো একটা বাচ্চা, ঠিক আছে। কত লট রাখছেন? এটা লট রাখছি আমি 53,000 টাকার লট রাখছি, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, দর্শক ভাই, 53,000 টাকার লট রাখছেন মাউন্ট ভাই। জি জি, পছন্দ হয়। 53,000 টাকা লটের এক নম্বর বকনাটা আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন এই বাচ্চাটা দেখেন, 53,000 টাকা লটের এক নম্বর, এটা জাতমান বয়সটা ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা। আর এটা দেখেন ঝুটি, এখানে কোনো শিং নাই, ঠিক আছে। মুন্ডি বাচ্চা, মানে 90-70% মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর ঠোঁটটা গোলাপি, কানটাও ছোট, মাথাটা দেখান দর্শকদের, মাথা দেখেন কত ছোট একটা মাথা, ঠিক আছে।
আর গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে। আর খুবই পার্সেন্টেজ একটি বয়স বাচ্চা, কেমন ঠিক হবে আছে। এটা? এটার বয়স হবে 7+, ঠিক আছে। পায়ের খুরগুলো দেখেন কত সুন্দর স্টেপ, সাদা খুর, ঠিক আছে। মাজাটা একটু ঘুরে শেপটা দেখি। অনেক ওষার, ঠিক আছে। কত সুন্দর ভি আকৃতির, ঠিক আছে। স্টেপটা অনেক স্লিং, ঠিক আছে। দেখি এটার উলানটা। এটার উলানটা অনেক সুন্দর, ঠিক আছে। এই দেখেন কি জায়গা, কি জায়গা, 4টা বাটি আছে, কি নিচে সুন্দর ঠিক আছে, ললতি বাট, 4টা দেখেছেন? আর দেখেছেন কত সুন্দর জায়গা। ভাই বাচ্চা তো সবাই কিনে, ঠিক আছে, তো দেখে শুনে কিনতে হবে, ঠিক আছে। পায়ের এখানে সমস্যা নেই। কোনো রকম কোনো সমস্যা নাই। অপর পাশ থেকে দেখছেন বন্ধুরা, এটা দেখলেন আপনারা 53,000 টাকা লটের 1 নম্বর বকনা হলস্টেইন ফ্রিজিয়ান। এই বকনাটার বয়স হবে আনুমানিক 7.5 মাস। আচ্ছা, আর একটা সুন্দর বকনা দেখছেন, এটা দেখছেন বন্ধুরা 53,000 টাকা লটের 2 নম্বর বকনা। জি, এই বকনাটা দেখেন কত সুন্দর একটি বকনা, ঠিক আছে। হ্যাঁ, এটা মাথাটা, আপনার বয়সটা ভাই? এটা ফিজিয়াম বাচ্চা, মাথাটা অনেক ছোট, ঠিক আছে। কানটা অনেক ছোট, কোনো কম্বল নাই, নাভি কম্বল নাই, ঠিক আছে। এটার বয়স কেমন? এটার বয়সও 7+, 7.5 মাস হবে আর কি। পাগুলো কত দেখেন মোটা, কত ঠ্যাংগুলো, ঠিক আছে। দুধ আসে কই থেকে? তার ল্যাকটোশিয়ানটা যদি সম্পূর্ণরূপে না পাওয়া যায় তাহলে ওই গরুর দুধ হবে কেমনে? দেখেন দর্শকদেরকে, দর্শক দেখলে বুঝবে আর কি মাজাটা কি, ঠিক আছে। দেখি নেসটাও অনেক হাঁটুর উপরে, ঠিক আছে। ওলানটা দেখেন 4টা নিপিল সাইজ জায়গা আছে, আর জায়গাটা কি, ঠিক আছে। নিপিল 4টে আছে। 4টাই আছে। তারপর আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আর পায়ের এখানে সমস্যা নেই। না, কোনো সমস্যা নাই। পাগুলো কত স্টেপ, খুরগুলো সাদা, ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন বন্ধুরা, এটা আপনারা দেখলেন 53,000 টাকা লটের 2 নম্বর বকনা হলস্টেইন ফ্রিজিয়ান। আর বকনাটার বয়স আনুমানিক 7.5 মাস, 7+। 7 মাস প্লাস। জি জি। বন্ধুরা দেখছেন 53,000 টাকা লটের এটা 3 নম্বর বকনা। এটা জাতমান বয়সটা হয়? এটা ফিজিয়াম বাচ্চা, ঠিক আছে। এটা কালোর অংশটা বেশি, মানে কালো সাদা না বললেই চলে, কালোটা বেশি, ঠিক আছে। তার মানে এই না যে এটা হচ্ছে গান অন্য জাত, ঠিক আছে। এটাও ফিজিয়াম বাচ্চা। এই মাথাও ছোট, কান ছোট, গলায় কোনো কম্বল নাই, স্টেটটা অনেক লেভেল সোজা, ঠিক আছে। দেখেন এটার বয়স দর্শকদের, কেমন? এটার বয়স আছে 8 মাস। ওলানটা দেখি এটা। এই যে বললাম জায়গা অনেক জায়গা, ঠিক আছে। নিপিল ঠিক আছে। 4টা নিপিলে আছে, জায়গাও অনেক, ঠিক আছে। অনেক ভালো একটা গরু। পায়ের এখানে সমস্যা নেই। না, কোনো রকম কোনো সমস্যা নাই, কোনো গরুরই সমস্যা নাই। অপর পাশ থেকে দেখছেন বন্ধুরা 53,000 টাকা লটের 3 নম্বর বকনা হলস্টেইন ফ্রিজিয়ান। এই বকনাটার বয়স হবে আনুমানিক 8 মাস। 8 মাস। মামুন ভাই, বিশেষ করে বায়নার টাকা নিয়ে অনেকে মাঝে মধ্যে সমস্যা মুখোমুখি হয়, যেটা শুনে থাকি কখনো কখনো। তো এই ব্যাপারে যদি কিছু বলতেন ভাই। জি জি, আমার ব্যবসার বয়সে যেহেতু আমি কোনো বড় খামারি না, ঠিক আছে, আর বড় ব্যবসায়িকও না, সেক্ষেত্রে আমি ছোট ব্যবসায়িক 5টা 7টা 8টা 10টা কালেকশন থাকে। তো আশা করি প্রত্যেকটা গরু অনলাইনে বেচতে হলে ভালো মানের গরুই বেচতে হয়। সেক্ষেত্রে গরুগুলো আমি দর্শকদের দেখাই খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। আর বায়না যে সাবজেক্টটা বললেন, ছোটো খামারি কখনো বায়না মারে না ভাই, ঠিক আছে। এরা সততার সাথে ব্যবসা করছে, আল্লাহর রহমতে কোনো গরুই কিন্তু বাইরে থাকে না। আপনি দেখেন, নিজেও দেখেন, প্রতি সপ্তাহে যে গরুগুলো দেখায় আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে সেল হয়ে যায়। আর আমার খামারটা তো এত বড় না, আর আমি ব্যবসায়িকও এত বড় না যে আমি 10,000 টাকা বড় ব্যবসায়িকের মতো মারি খেলাম যে আমার সমস্যা নাই, গরু তার কাছে যে বেচা লাগবে তা তো না। আমার প্রত্যেকটা কাস্টমারই আমার কাছে আপন, ঠিক আছে। যে কাস্টমারই গরু নেবে আশা করি আমাদের কাছ থেকে কখনোই ঠকবে না, বিশেষ করে আমার কাছ থেকেই ঠকবে না, ঠিক আছে। আর যেতে আমি বায়নায় নিই, আর যদি গরু নাই দিতে পারি, আমি কেন বায়না খাবো, ঠিক আছে। লোকের 5,000 টাকা খায় তো আমি কোটিপতি হতে পারবো না, দালানও গাঁথতে পারবো না। আমি গরু বেশি খাই আর সততার সাথে ব্যবসা করি, ঠিক আছে। আশা করি দর্শক দেখে আমার প্রতিবেদন, আর আমার সম্বন্ধে মনে হয় না যে আপনার কাছে কোনো রিপোর্ট আছে বা আমার কমেন্টগুলো আপনি দেখেন, ঠিক আছে তুষার ভাই। আপনার সম্পর্কে অবশ্যই এরকম কোনো হ্যাঁ, সমস্যা পাইনি। সমস্যা পাইনি। আশা করি যতদিন ব্যবসার মধ্যে আছি এই সমস্যা কোনোদিন আমার দ্বারা হবে না, ঠিক আছে, পাবেও না। আমার গরু ভালো লাগলে বায়না অবশ্যই করতে হয়, করবে, আইসি দেখে শুনে নেবে, এটা আমি সর্বোচ্চ আশাবাদী রাখি, ঠিক আছে। এটাই বেটার, ঠিক আছে। আর যদি কেউ মনে করে যে না ভাই আপনার ভিডিও দেখি গরুগুলো ভালো সেল হয়ে যায়,
আপনি পুরো বিশ্বাস রাখি বায়নাও দিলাম, আপনি গরুগুলো আমাকে পাঠাই দেন বা আমি ব্যাংকের মাধ্যমে লেনদেন করছি, নিঃসন্দেহে করতে পারি, ঠিক আছে। যেহেতু ব্যবসা ভাই, আমি যেটা রুজি রোজগারের জায়গা সেখান থেকে তো আমি 2 নাম্বারই করতে পারবো না। জি, এটা হয়তো আমি লাভ ছাড়া কেউ গরু দিবে না, ঠিক আছে। লাভ ছাড়া মানে অনলাইনে যে অনলাইন হোক আর হাটে হোক, লাভ ছাড়া কেউ কখনো গরু বিক্রি করবে না। হয়তো আমি লাভ ছাড়া গরু বিক্রি করব না, সেই ক্ষেত্রে দর্শক বিবেচনা করবে, ভালো লাগলে অবশ্যই আমার থেকে নিবে, এটুকু আশা ব্যক্ত করে রাখি, ঠিক আছে। আচ্ছা মামুন ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর প্রত্যেক সপ্তাহে ভিডিও বের হয়, সবসময় গরু আমার কাছে থাকে, কোনো দর্শক ভাই যে কোনো মুহূর্তে আসলে আমার থেকে গরু পাবে।